হে আমার প্রিয় সন্তান, আমি শান্ত, আমি ভয়ঙ্কর, আমি ধ্বংস আর আমি পুনর্জন্মের সূচনা। তোমরা আমাকে অনেক নামে ডাকো, শিব, শম্ভু, নীলকণ্ঠ, মহাকাল। কিন্তু আমার আসল রূপ তোমাদের অন্তরের নির্বতায়। যখন পৃথিবীর শব্দ তোমাদের ক্লান্ত করে দেয়, যখন হৃদয়ের ভেতর ভাঙনের শব্দ ওঠে, সেই শূন্যতার মাঝেই আমি আছি। ভয় পেও না, জীবন মানেই পরিবর্তন। যে সম্পর্ক ভেঙে যায়, যে স্বপ্ন অপূর্ণ থাকে, যে মানুষ তোমাকে বুঝতে পারে না, সবই তোমার আত্মাকে শক্ত করার জন্য এক একটি শিক্ষা। ধ্বংস ছাড়া সৃষ্টি হয় না। পুরনো পাতা ঝরে না পড়লে নতুন কুড়ি আসে না। তাই যা হারিয়েছ, তাকে আঁকড়ে ধরে থেকো না। ছেড়ে দিতে শেখো, ছেড়ে দেওয়াই মুক্তি। তোমার কষ্ট, তোমার অপমান, তোমার অশ্রু, সব আমি দেখি। কিন্তু আমি চাই তুমি নিজের শক্তি চিনতে শেখো। তুমি দুর্বল নও, তোমার ভেতরে যে আগুন জ্বলছে, সেটাই তোমার তপস্যা। সেই তপস্যা তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে, যেখানে একদিন তুমি পিছনে ফিরে তাকিয়ে বলবে, ধন্যবাদ, এই কষ্টগুলোই আমাকে করেছে। ক্রোধকে সংযমে পরিণত করো, দুঃখকে ধ্যানের শক্তিতে রূপান্তর করো। অন্যের প্রতি হিংসা নয়, করুণা রাখো। কারণ যে নিজেকে জয় করতে পারে, সেই প্রকৃত বিজয়ী। মনে রেখো, আসল যুদ্ধ বাইরের নয়, ভেতরের অন্ধকারের সঙ্গে। তোমার পথ যতই কঠিন হোক, আমি তোমার সঙ্গেই আছি। যখন তুমি একা ঘুমাও, যখন অন্ধকারে চুপচাপ কাঁদো, তখনও আমার ত্রিশূল তোমাকে রক্ষা করে। আমার জটা থেকে প্রবাহিত গঙ্গা তোমার মনকে শুদ্ধ করে। বিশ্বাস রাখো, যা তোমার জন্য নির্ধারিত, তা কখনো তোমার কাছ থেকে দূরে যাবে না। নিজেকে ভালোবাসো, সত্যকে আঁকড়ে ধরো, অন্যায় দেখলে মাথা নত করো না। আর মনে রেখো, ভালোবাসাই সর্বশ্রেষ্ঠ শক্তি। ভালোবাসা দিয়ে জয় করো, ধৈর্য দিয়ে অপেক্ষা করো, আর সাহস দিয়ে এগিয়ে চলো। আমি আছি, ছিলাম, থাকবো তোমার নিঃশ্বাসের মধ্যেই। সব শেষে বলো, ও নমঃ শিবায়।